হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন উইংস। আর আমি চিকেন উইংসগুলোকে এয়ার ফ্রায়ারে তৈরি করব। এতে সময় কম লাগে আর খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। তো চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমি এখানে আধা কেজি চিকেন উইংস নিয়েছি। আমি উইংসগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই চিকেন উইংসের মধ্যে আমি মশলা অ্যাড করব। এর জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ সিজনিং, এটা অপশনাল, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাপ্রিকা। এখন দিয়ে দেব 1 টেবিল চামচ লেমন জুস, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। সব শেষে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লোর। এখন আমি সব কিছুকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে মিক্স করে নিব। আমার চিকেন উইংসগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন উইংসগুলোতে ভালোভাবে মশলা লেগে গেছে। এখন আমি চিকেন উইংসগুলোকে ক্লিন ফিল্ম দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য একটা সাইডে রেখে দেব। তো ফিরে এলাম 30 মিনিট পর। আমার চিকেন উইংসগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি চিকেন উইংসগুলোকে এয়ার ফ্রায়ারের মধ্যে দিয়ে দিব। এখন আমি চিকেন উইংসগুলোকে 180 ডিগ্রিতে দিয়ে 18 থেকে 20 মিনিট ফ্রাই করব। আর আপনারা যারা ওভেনে তৈরি করবেন 200 ডিগ্রিতে দিয়ে 25 থেকে 30 মিনিট ফ্রাই করবেন। দশ 12 মিনিট পর আমি চিকেন উইংসগুলোকে উল্টে দিব। আমার এক পাশ হয়ে গেছে আর আমি এখন উল্টে দিচ্ছি। আর উল্টে দিয়ে আমি অপর পাশটা আরও 8 থেকে 10 মিনিট ফ্রাই করব। এই তো তৈরি হয়ে গেল আমার চিকেন উইংস। খুব সহজে তৈরি করে নিলাম আর অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেল আমার চিকেন উইংস। গড়ে থাকা মশলা দিয়ে আমি চিকেন উইংসটা তৈরি করে নিয়েছি। আপনারাও তৈরি করতে পারবেন। তো আমি একটা চিকেন উইংস ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা সফট আর জুসি হয়েছে। আর আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে একটা লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।